কার দাদু বল কার ঠোকরা ও কার ঠোকরা দাদু কানে তোমার দোকানে প্রচুর হয়েছে মালা আয়না সুই কেরম আউ করে গেল বলেন দেখি দোকানে এসে নাকি আর কি মাতিয়ে দিদি বলে আয়না সুই ও সরব না এত বড় শ্বাস তোরা কা শোয়া বলেছে বলেছে আজ জলদি করে কি হবে যে মালা তালের মার মারতে যে তোমার এত বড় শ্বাস বল লাগা শোয়া মানে তেও নাগতে যে তেও নাগে না কেরা মার মারতে মারার কারণটা কি মারার কারণ লাগা সবে তুমি আমি কেন সুদি যাব আমি দোকানদার লোক আমি সুদি পারি আমার দোকানে যা যা মাল আছে আমি তাই তুমি এক্ষুনি বললে খুব বাজে না এক্ষুনি বলেছে রাখবার এটা কি মালা এটা কি আয়না এটা কি সুই তিনটে এক করলে কি হয় মালা আয়না সুই ও দিদি ও দিদি চাও না তোমার গেলে এক্ষুনি কামড়ে নেবে তুই যা তুই যা তেঁতুল ওই তো গাছ ওতে দুর্গা কেন ওতে দুর্গা আমাদের বিখ্যাত গাছ যাই হোক তবে কি তেঁতুল না পুতুল পুতুল সমতুল তো কালকে মরে গেছে সমতুল না তা কি তুল পুতুল পুতুল হ্যাঁ এরা কিচ্ছু বোঝে না একটু জোরে বলতি হয় আমি তো কালে কালা পুতুল দেখাচ্ছি ভালো পুতুল কথা বললে কথা বলবে খেলা করলে খেলা করবে আমি চোখ মারলাম ওদিকে চোখ মারবে কত কি মজা করবে পুতুল চাই আমি তো এরম পুতুল নাম চোদ্দই শুনিনি আমি খুঁজে খুঁজে দেখি আমার দোকানের আছে কিনা ও দিদি হ্যাঁ বলো আমার না খুব পা ব্যথা করছে পা ব্যথা করছে চেয়ার দাও না দোকানে দাঁড়া চেয়ার আনছি খুব ভালো দিদির মাথার চুল বড় না ছোট আমার পতন পাছা পর্যন্ত করে পুরো পাছা অবধি না গো এই পর্যন্ত কেন এই পর্যন্ত পুরো পাছা অবধি আবার সেই লোকটা খুব বাজে তো আজ ওই হলো তোমার দিদির হাত নরম না শক্ত আমার দিদি
আমার দিদির হাত না আগে খুব নরম ছিল, এখন বাজার পরিষ্কার করে তো তাই বাজারে ঝাড়ু দিয়ে দিয়ে হাত শক্ত হয়ে গেছে। ওই জন্যই গো না গো, সত্যি তোমার দিদি গো আমি দিদি। আচ্ছা ঠিক আছে, তুমি আইজো কি করতি বাজারে? আমি এসছি পুতুল নিতে। পুতুল নিতে? হ্যাঁ পুতুল আমি দেবো। তাই পুতুল আমি দেবো তা নাচুনি, যদি তোমার দিদির গালে ভালোবেসে আদরি করে যদি খেতে পারে একটা তোমার পুতুল আমি দেবো। দেবে? একদম দেবো। ফ্রি দেবে? ফ্রিতে দেবো। আগে তো খেয়ে দেখাও, তারপর তুমি রুবু ডান্স করো না। খাবো খাবো এক্ষুনি, আমার দিদির মুখে আমি এক্ষুনি আম খাবো। খাও না ভাই, খাও না। বাজারে তোমরা সবাই সাক্ষী রয়েছো, কিন্তু ওদের প্রিপি দিয়ে দেব। তোমরা সবাই সাক্ষী, আমি পুতুল দেবো বলে যে দেবো, তবু হাম খেতে হবে তারপর দেবো পুতুল। ও দিদি আমি তোমার মুখে এই হাম সন্ধ্যা হলো পার কর আমার সন্ধ্যা হলো পার কর আমার হরি দিন তো গেল সন্ধ্যা হলো পার কর আমার নাকি কর ও না বল মাজা